সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলকেই নিরন্তর শুভেচ্ছা। বর্তমানে এক বিশেষ পরিস্থিতির কারণে আমরা সরাসরি শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে পারছি না, কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও শিক্ষা মন্ত্রণালয় এক বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে শ্রেণী কার্যক্রম পরিচালনা করছেন। তেমনি একটি বিশেষ ব্যবস্থাপনায় শ্রেণী কার্যক্রম নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হচ্ছি। তোমাদের সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলকে অনলাইন ভিডিও ক্লাসে স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি উপস্থাপনায় রয়েছি আমি মওদুদ আহমেদ, সিনিয়র প্রভাষক, কৃষি শিক্ষা বিভাগ, মাইলস্টোন কলেজ। শিক্ষার্থীরা, আমরা আজ আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পত্র পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ এর পশুপালন পদ্ধতি এই অংশটুকু নিয়ে। আমরা আজ এই পরিচ্ছেদের বিশেষ কয়েকটি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। এই আলোচনাটি সম্পন্ন হলে আমরা যে বিষয়গুলো জানতে পারবো বা আমাদের আজকের শিক্ষণফল যা হবে সেগুলো হচ্ছে পশুপালনের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারবো, গবাদি পশুর জাতের বৈশিষ্ট্য জানতে পারবো, বিভিন্ন ধরনের গবাদি পশুর কি কি রোগ হয়ে থাকে সে সম্পর্কিত বিষয় জানতে পারবো। এছাড়া বিগত 3 বছর বোর্ড পরীক্ষায় এই পরিচ্ছেদ থেকে যে প্রশ্নগুলো এসেছে আমরা সেই প্রশ্নগুলো সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। তাহলে শিক্ষার্থীরা, চলে আসে আমাদের আজকের মূল আলোচনায়। বাংলাদেশে পশুপালনের গুরুত্ব অপরিসীম। পশুপালন করতে হলে বিভিন্ন পশুর জাতের বৈশিষ্ট্য জানা প্রয়োজন, তেমনি এদের পালন পদ্ধতি জানা আবশ্যক। এছাড়া এদের রোগ ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, খেয়াল করে দেখবে আমাদের এই বাংলাদেশ এটি কিন্তু যথেষ্ট পরিমাণ উন্নত নয়। আমরা উন্নয়নশীল রাষ্ট্রের অন্তর্ভুক্ত। শিক্ষার্থীরা, আমাদের এই বাংলাদেশে পূর্ব থেকে বা বেশ আগে থেকে যে ধরনের পশু লালন পালন করা হতো তা কিন্তু আমাদের জনসংখ্যার জন্য যথেষ্ট নয়। একটি কথা বললে অত্যুক্তি হবে না, সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশে আমাদের আয়তনের তুলনায় জনসংখ্যার আধিক্য যথেষ্ট পরিমাণ। এই অধিক জনসংখ্যার মাংস ও দুধের তথা পুষ্টি চাহিদা বিবেচনা করতে গেলে জাতের উন্নয়ন ব্যতীত আর কোনো বিকল্প নেই। যা হোক, পশুপালনের প্রয়োজনীয়তা সম্পর্কে যদি আমরা একটু খেয়াল করে দেখি, কি কি প্রেক্ষাপটে পশুপালনের প্রয়োজনীয়তা রয়েছে। খাদ্য হিসেবে মাংস, দুধ ও পশুর নাড়িভুড়ি হিসাবে আমরা পশুপালনের প্রয়োজনীয়তা প্রেক্ষাপটটি দেখতে পাই। এরপর আমরা একটু যদি কৃষিকাজে পশু ব্যবহৃত হয়, যেমন জমি চাষে, ফসল মাড়াই ক্ষেত্রে, শস্য নিড়ানি করতে, পরিবহন কাজে এবং পশুর উচ্ছিষ্টাংশ ব্যবহার করে জৈব সার তৈরি করতে। বৈদেশিক মুদ্রা অর্জনে ব্যবহৃত হয়। চামড়া ও চামড়াজাত দ্রব্য, মাংস ও দুধ রপ্তানি, হাড়, শিং ও খুর বিভিন্ন উপকরণ তৈরির কাজে, দাঁত, চুল ও চর্বি বিভিন্ন উপকরণ তৈরির কাজে ব্যবহৃত হয়ে থাকে। শিক্ষার্থী, এছাড়া আমরা গবাদি পশুকে আত্মকর্মসংস্থান ও দারিদ্র দূরীকরণের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। অর্থাৎ বিষয়টি হচ্ছে একজন শিক্ষিত বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টির জন্য পশুপালন একটি ভালো উপলক্ষ্য হয়ে আসতে পারে। খেয়াল করো, শিল্প হিসেবে সাধারণত ডেইরি শিল্প, চামড়া শিল্প, মাংস ও মাংসজাত শিল্প, অন্যান্য শিল্পের ক্ষেত্রে সাধারণত আমরা ভূমিকা রাখতে পারি। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গবাদি পশু প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় অনেক গুরুত্ব বহন করে থাকে। এরা সাধারণত প্রাকৃতিক পরিবেশ থেকে ময়লা আবর্জনা এগুলো খেয়ে বা এগুলো দূর করতে সহযোগিতা করে থাকে। আমরা এই প্রয়োজনীয়তাগুলো সম্পর্কে ইতিমধ্যে আমরা আলোচনা করে এসেছি বা আমরা জেনে এসেছি। শিক্ষার্থীরা, আমরা এবার একটু সংক্ষেপে জানার চেষ্টা করব গবাদি পশুর বিভিন্ন জাতের বৈশিষ্ট্য সম্পর্কে।
শিক্ষার্থীরা, আমরা জাতের বৈশিষ্ট্যের বিষয়টি আসতে গেলে আমাদের দু ধরনের বৈশিষ্ট্যের কথা চলে আসে। প্রথমে রয়েছে আমাদের দেশীয় জাতের যে আমরা গবাদি পশুগুলো রয়েছে, সেই পশুগুলোর কি কি বৈশিষ্ট্য রয়েছে এগুলো একটু আমাদের জানা প্রয়োজন। এছাড়া উন্নত জাতের গবাদি পশুগুলোর ক্ষেত্রে আমাদের একটু জানা প্রয়োজন রয়েছে। প্রথমে যদি দেখি দেশি জাতের গবাদি পশুর ক্ষেত্রে কি বৈশিষ্ট্য রয়েছে। এরা আকারে ছোট এবং এদের পা গুলো খাটো হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক গরুর ওজন গড়ে 120 থেকে 130 কেজি, ষাঁড়ের ওজন 250 থেকে 260 কেজি হয়। এদের মাথা ছোট ও বর্গাকৃতির এবং কপাল চওড়া হয়। কান ছোট ও খাড়া হয়। শিং খাড়া হয়ে বাঁকানো এবং চোখা হয়। এ ধরনের গাভীগুলো সর্বোচ্চ দৈনিক 3 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। গাভীর দহনকাল 6 থেকে 7 মাস। সাধারণত 3 থেকে 4 বছর বয়সে প্রথম বাচ্চা দেয়। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, যদি আমরা দেশীয় জাতের গবাদি পশুর বৈশিষ্ট্যগুলোর দিকে একটু খেয়াল করে দেখি, তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে এই গবাদি পশু দিয়ে আদৌ কি আমাদের এই বৃহৎ জনগোষ্ঠীর খাদ্য ও পুষ্টি চাহিদা মেটানো সম্ভব? এটি কিন্তু একটি অনেক বড় প্রশ্নের দাবি রাখে। আমরা এবার একটু দেখব উন্নত জাতের গবাদি পশুর ক্ষেত্রে। অর্থাৎ আমরা একটু আগে যেমন বলছিলাম, জাতের উন্নয়নের প্রেক্ষাপট থেকে আমরা দু ধরনের যদি পাশাপাশি বিষয়টা যদি একটু দেখে থাকি, এবং অনেক সময় তোমাদের পরীক্ষাতেও এই বিষয়গুলো এসে থাকে। যেমন আমরা যখন প্রশ্ন আলোচনা করব তখন আমরা এই বিষয়টি দেখতে পাবো যে আমরা একটু আগেই দেখেছি দেশীয় গবাদি পশু, আমরা এখন দেখছি উন্নত জাতের একটি গবাদি পশু। এই দুইটি পশুর মাঝে কি তুলনা রয়েছে, বা এই দুইটি পশু থেকে আমরা সাধারণত কি বৈচিত্র্য বা কি বিভিন্নতা লক্ষ্য করতে পারি, সেই বিষয়টি আর কি আমরা আলোচনা করছি। হলস্টাইন ফ্রিজিয়ান, তোমাদের পাঠ্য বইতে আমরা আরো 4টি বা 5টি গাভী সম্পর্কে আমরা আলোচনা করেছি। হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়াও জার্সি, আমরা লাল সিন্ধি, শাহিওয়াল, এই গাভীগুলো সম্পর্কে আমরা আলোচনা করে এসেছি। আমরা এখন যদি একটু দেখি হলস্টাইন ফ্রিজিয়ান সম্পর্কে। এই গাভীগুলো সাধারণত হল্যান্ডে এদের বসবাস। সাধারণত এই গাভীগুলোকে সারা দেশ বিশ্বেই পাওয়া যায়। এদের গায়ের রং সাদা কালো মেশানো, মাথা লম্বাটে, কুঁজ হয় না, শিং ছোট। এই গাভীগুলো দৈনিক 35 থেকে 40 লিটার দুধ দেয়। একটি বিষয়কে মনে রাখতে হবে, এটি কিন্তু পৃথিবীতে সর্বোচ্চ দুধ উৎপাদনকারী গাভী। জন্মের সময় বাচ্চার ওজন থাকে 35 থেকে 40 কেজি। মাথা ও সামনের পা সোজা। বকনা 1.5 থেকে 2 বছরে প্রথম বাচ্চা দেয়। গাভী পরবর্তী বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত দুধ দেয়। শিক্ষার্থীরা, আমরা আরেকটি গরু সম্পর্কে একটু দেখব, এটি হচ্ছে লাল সিন্ধি। শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, এই গাভীটির নাম হচ্ছে লাল সিন্ধি। এই গাভীটি সম্পর্কে আমরা এখন একটু জানার চেষ্টা করব। এটিও উন্নত জাতের একটি বিদেশি গাভী। এদের গায়ের রং হচ্ছে গাঢ় লাল, শিং ছোট ও মোটা, মাথা ছোট, কপাল প্রশস্ত, নাভি বড় ও ঝুলানো। গাভী দৈনিক 10 থেকে 15 লিটার দুধ দেয়। এদের ষাঁড়ের কুঁজগুলো অনেক বড় হয়ে থাকে, গলকম্বল বড় ও ঝুলানো থাকে। গাভী 3 বছরেই সাধারণত বকনা থেকে বাচ্চা পাওয়া যায়। বছরে প্রায় 300 দিন দুধ দেয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে লাল সিন্ধি জাতের গাভীগুলো আমাদের দেশীয় প্রেক্ষাপটে খুব সহজেই এরা মানিয়ে নিতে পারে। কেননা যেহেতু আমাদের ভারত উপমহাদেশের বা আমাদের বাংলাদেশের কাছাকাছি জলবায়ু আবহাওয়া পরিমণ্ডল থেকে গাভীগুলো সংগ্রহ করা হয়ে থাকে, সেজন্য এদেরকে খুব সহজেই আমরা আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ করে নিতে পারি। এবার আমরা একটু ব্যতিক্রম একটি বিষয় দেখব। সেটি হচ্ছে কি, দেখো যে আমরা গাভী লালন পালন সম্পর্কে জানলাম। তোমাদের পরীক্ষায় প্রায় সময় এই প্রশ্নটি এসে থাকে, ছাগলকে গরিবের গাভী বলা হয় কেন? প্রায় সময় এই প্রশ্নটি পরীক্ষায় এসে থাকে অনুধাবন প্রশ্নে। আমরা সেই প্রেক্ষাপট থেকে একটু আলোচনা করব। অর্থাৎ যে কৃষকের পক্ষে গাভী লালন পালন করা সম্ভব হচ্ছে না, আমার দেশের সকল কৃষকের পক্ষে কিন্তু গাভী লালন পালন করা সম্ভব হয় না।
সেটি তার জায়গার কারণে হতে পারে, তার অর্থের কারণে হতে পারে, তার সুযোগ সুবিধার কারণে হতে পারে, তার ব্যবস্থাপনার কারণে হতে পারে। এই প্রেক্ষাপটগুলোর ক্ষেত্রে ছাগলকে কিন্তু গরিবের গাভী বলা হয়। কেননা ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, প্রতিবারে এরা 4টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। ছাগলের বাচ্চা খুব দ্রুত বড় হয়। সাধারণত এই ছাগল বা খাসিগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, এদের লালন পালন খরচ খুবই কম, জায়গার প্রয়োজন হয় না বললেই চলে। বাড়িতে সাধারণত উচ্ছিষ্ট যে অংশগুলো থাকে সেগুলো খেয়েই কিন্তু ছাগলকে লালন পালন করা যায়। যে কথাগুলো আমি একটু আগেও বলছিলাম, এই কথাগুলোকে যদি আমরা এই প্রশ্নটির ক্ষেত্রে যদি আমরা একটু সংযোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের এই উত্তরটি অত্যন্ত গ্রহণযোগ্য একটি উত্তরে রূপান্তরিত হয়। শিক্ষার্থীরা, আমরা এবার যে দুটি আমাদের খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ দুটি ছাগল রয়েছে, আমরা পাঠ্য বইতে ইতিমধ্যে আলোচনা করে এসেছি, সেই দুটি ছাগল হচ্ছে ব্ল্যাক বেঙ্গল এবং যমুনাপাড়ি। আমরা প্রথমে ব্ল্যাক বেঙ্গল সম্পর্কে একটু দেখি। এই ছাগলগুলোর এদের গায়ের রংগুলো কালো হয়ে থাকে, তবে এরা কখনো কখনো সাদা ও বাদামিও হতে পারে। এই ছাগলগুলো অল্প বয়সে অর্থাৎ 13 থেকে 14 মাস বয়সে প্রথম বাচ্চা দেয়, তবে এরা 7 থেকে 8 মাস বয়স হলে প্রজননের জন্য উপযুক্ত হয়। একটি ছাগি বছরে দুবার এবং প্রতিবারে 2 থেকে 4টি বাচ্চা প্রসব করে। তাহলে আমরা একটু আগে যে অংশগুলো দেখছিলাম, অর্থাৎ ছাগলকে গরিবের গাভী বলা হয় কেন, অনেক ক্ষেত্রে বিষয়টি কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলের সাথে মিলে যায়। ব্ল্যাক বেঙ্গল ছাগলের আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন একটি পূর্ণবয়স্ক ছাগির ওজন গড়ে 10 কেজি, খাসি বা পাঁঠার ওজন গড়ে 15 কেজি হয়। এদের চামড়াগুলো কোমল ও উন্নত মানের হয়ে থাকে, মাংস উন্নত মানের হয়, এরা বেশ কষ্ট সহিষ্ণু ও চঞ্চল হয়। একটি উন্নত ব্ল্যাক বেঙ্গল ছাগল হতে দৈনিক সর্বোচ্চ 1 লিটার দুধ পাওয়া যায়। এদের গায়ের লোমগুলো খাটো, সুবিন্যস্ত ও কোমল হয়ে থাকে। এদের পা গুলো খাটো, কান ছোট ও খাড়া, শিং কালো, ছোট খাড়া হয়। এরা প্রতিকূল আবহাওয়াও বেঁচে থাকতে পারে। শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, তাহলে আমাদের দেশীয় পরিমণ্ডলে আমরা যে ছাগল সবচেয়ে বেশি পরিমাণ লালিত পালিত হয়ে থাকে সেটি কিন্তু ব্ল্যাক বেঙ্গল। এটি অত্যন্ত উন্নত জাতের একটি ছাগল বা উন্নত মানের একটি ছাগল বলা হয়ে থাকে এর গুণগত অবস্থানের দিক থেকে। আমরা এবার একটু দেখি, আমরা আরেকটি যে ছাগল সম্পর্কে আমরা পাঠ্য বইতে জেনে এসেছি সেটি হচ্ছে যমুনাপাড়ি। এই ছাগল সম্পর্কে একটু জানবো। সাধারণত এদের শরীরের রংটি সাদা হয়ে থাকে, তবে কালো, হলুদ, বাদামি ইত্যাদি বিভিন্ন বর্ণের সংমিশ্রণ হতে পারে। এদের দেহটি লম্বাকৃতির, কান লম্বা ও ঝুলানো থাকে, শিং ছোট ও চ্যাপ্টা হয়। শিক্ষার্থীরা খেয়াল করে দেখবে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল সাথে যমুনাপাড়ি ছাগলের সবচেয়ে বড় যে পার্থক্যটি সেটি কিন্তু কানের ক্ষেত্রে। এছাড়াও পিছনের এদের যে লোম যে রয়েছে পায়ের অংশের, এই লোমগুলোর ক্ষেত্রেও কিন্তু একটা খুব বড় পার্থক্য রয়েছে। এদের পা গুলো লম্বা হয়, পেছনের পা এর পিছনের দিকে লম্বা লোম থাকে। শরীরের জন্য অন্য স্থানের লোমগুলো ছোট হয়। এরা অত্যন্ত কষ্ট সহিষ্ণু এবং চঞ্চল প্রকৃতির হয়। এরা বছরে একবার এবং একটির বেশি বাচ্চা দেয় না। দৈনিক সর্বোচ্চ 3 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। এদের ওলান লম্বা, পাটযুক্ত, সুবিন্যস্ত ও বড় হয়। এদের চামড়া ও মাংস উন্নত মানের নয়, তবে এরা কষ্ট সহিষ্ণু ও চঞ্চল প্রকৃতির। তাহলে ব্ল্যাক বেঙ্গল ছাগল হয়তোবা আকারে ছোট হতে পারে, কিন্তু সেই ছাগলটি অবশ্যই সুস্বাদু এবং অনেক আমাদের উপকারী। শিক্ষার্থীরা খেয়াল করো, এই বিষয়গুলো প্রেক্ষাপট থেকে আমাদের আরেকটি বিষয় আছে গবাদি পশু সম্পর্কে আলোচনা করতে গেলে, সেটি হচ্ছে রোগ ব্যবস্থাপনা। গবাদি পশুর বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, এর মধ্যে রয়েছে খুরা রোগ, বসন্ত রোগ, বাদলা রোগ, তরকা রোগ, যেগুলো সম্পর্কে আমরা ইতিমধ্যেই জেনে এসেছি।
তোমাদেরকে এখন আমি একটি রোগ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এখানে গরুর পা দেখতে পাচ্ছি এবং জিহ্বা দেখতে পাচ্ছি। আমরা যদি এই খুরা রোগটিকে এটাকে যদি আমরা একটু ইংরেজিতে রূপান্তর করি তাহলে কি হতে পারে? খুরা রোগ এটিকে আমরা ইংরেজিতে বলা হয়ে থাকে FMD, অর্থাৎ ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, অর্থাৎ পা ও মুখে ঘা রোগ। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারি খুরা রোগ হওয়া মানে গাভীর পায়ে এবং মুখে জিহ্বায় ঘা হওয়া। এই রোগটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে নামকরণ করা হয়, যেমন বাতা, জ্বর, এসো, খুরাচল, খুরপাকা, তাপা ইত্যাদি নামে পরিচিত এই রোগটি। শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, আমরা এখন যদি একটু দেখি খুরা রোগের কারণটি কি। খুরা রোগের কারণ হচ্ছে পিকরানা নামক ভাইরাস সংক্রমণে হয়ে থাকে। এটি অত্যন্ত ছোঁয়াচে রোগ। রোগাক্রান্ত পশুর সংস্পর্শ, খাদ্যদ্রব্য, লালা ও ব্যবহার্য দ্রব্য ও বাতাসের মাধ্যমে ছড়ায়। অর্থাৎ এই রোগটি এক পশু থেকে অন্য পশুতে বাতাসের মাধ্যমেও ছড়াতে পারে, যেটি ভাইরাসের বৈশিষ্ট্যের অন্যতম মধ্যে চলে আসে। আমরা কি কি লক্ষণ দিকে বুঝবো যে গাভীটি আক্রান্ত হয়েছে কিনা? সাধারণত জিহ্বা মুখের ভিতর, পায়ের খুরের মধ্যখানে, গাভীর ওলানে ফোসকা ওঠে, ফোসকা ফেটে ক্ষত তৈরি হয়, দুর্গন্ধ ছড়ায়, মুখ ও নাক দিয়ে লালা পড়ে, পশু খুঁড়িয়ে হাঁটে, দাঁড়িয়ে থাকার সময় পা উঁচু করে রাখে, ক্ষতে মাছি পড়ে, ক্ষতে পোকা দেখা যায়, মুখ থেকে চপ চপ শব্দ করে, দেহের তাপমাত্রা 104 ডিগ্রি থেকে 105 ডিগ্রি ফারেনহাইট হয়ে থাকে, খাওয়ায় অরুচি হয়, শক্ত খাবার খেতে পায় না, পায়ের খুর খসে পড়ে। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা একটু আগে চিত্রে যে বিষয়গুলো দেখে আসছিলাম, আমরা লক্ষণের প্রেক্ষাপটে সেই বিষয়গুলোই পাচ্ছি। মুখে ঘা হলে অবশ্যই শক্ত খাবার খেতে পারবে না। আবার পায়ে যদি ঘা হয়ে থাকে তাহলে খুরটি খসে পড়ে যেতেই পারে। সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে এই রোগে আক্রান্ত গাভীগুলো দাঁড়াতে পারে না, পড়ে যায়। কারণ কি? পায়ে সে ভারসাম্য রাখতে পারে না। আবার ভাইরাস সেহেতু এই রোগে আক্রান্ত হলে পশুকে কিন্তু একবারেই প্রায় অনেক ক্ষেত্রে মেরেও ফেলতে পারে। আমরা এখন একটু দেখব কিভাবে এই রোগ থেকে আমরা প্রতিরোধ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, রোগাক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা করে ফেলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন লালন পালন ব্যবস্থা গ্রহণ করতে হবে, পরিষ্কার পা কাদা পানিতে ভেজানো যাবে না, সুস্থ পশুর চামড়ার নিচে ইনজেকশন করে টিকা দিতে হবে। প্রথম টিকা 2 থেকে 3 মাস বয়সে, দ্বিতীয় টিকা দিতে হবে আমাদের এর 1 মাস পর এবং তৃতীয় টিকা দিতে হবে এর 3 মাস পর এবং 6 মাস পর আর একটি টিকা দিতে হবে। শিক্ষার্থীরা, তাহলে আমরা রোগের প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে আমরা জানছিলাম। এবার আমরা একটু দেখব এই রোগ থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি। খেয়াল করে দেখো, ক্ষতস্থান বিভিন্ন জীবাণু নাশক ঔষধ যেমন স্যাভলন, ডেটল ইত্যাদি দিয়ে ধুয়ে দিতে হবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট 0.1 ভাগ দ্রবণ বা ফিটকিরি 2 ভাগ দ্রবণ দিয়ে দিনে 2 থেকে 3 বার মুছে মুখ ও পা গ্লিসারিন বা মধু দিয়ে ধুয়ে 2 ভাগ বোরিক অ্যাসিড মিশিয়ে ক্ষতস্থানে যদি আমরা লাগিয়ে দিতে পারি তাহলে অনেকাংশেই ভালো ফলাফল পাওয়া যেতে পারে। ক্ষতস্থানে নারিকেল তেল ও তারপিনের তেল 4:1 আকারে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি। মুখ ও পায়ের ক্ষত খাবার সোডা মেশানো পানি দিয়ে ধুয়ে দেওয়া যেতে পারে। এখানে আরেকটি ঔষধের কথা না বললেই নয়, সেটি হচ্ছে যেহেতু পশু ভাইরাস রোগে আক্রান্ত সেহেতু সরাসরি ঔষধের ব্যবস্থা নেই বললেই চলে। সেক্ষেত্রে আমরা পশুকে ভিটামিনের ব্যবস্থা করতে পারি, যেমন FMD। এই ভিটামিনটি যদি আমরা
FMD কিওর, এই ওষুধটি আমরা গবাদি পশুকে খাওয়াতে পারি, তাহলে গাভীকে কিন্তু আমরা খুব সহজেই আমরা তার মুখের ঘা অনেকাংশেই কমিয়ে নিয়ে আসতে সক্ষম হব। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে রোগের প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা উত্তম। আমরা একটু আগে প্রতিরোধ ব্যবস্থাও দেখেছি, প্রতিকার ব্যবস্থাও দেখেছি। তাহলে প্রতিকার এবং প্রতিরোধ এ দুটির মাঝে পার্থক্য কি? খেয়াল করে দেখো, প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা উত্তম। অর্থাৎ আমরা যদি গবাদি পশুকে যদি আমরা কি করি, যদি সঠিকভাবে যদি আমরা রোগের প্রতিরোধ অর্থাৎ প্রোটেকশন ক্রিয়েট করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই সেই রোগ থেকে রক্ষা পেতে পারি। এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, আমি এ সম্পর্কে কয়েকটি কথা বলছি। সেটি হচ্ছে কি বলছে দেখো, সঠিকভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ না করায় প্রতি বছর এদেশে বহু গবাদি পশু মারা যায়। রোগ প্রতিরোধ ব্যবস্থা হলো ওই ধরনের ব্যবস্থা যা রোগের জীবাণুকে সংক্রমণে বাধা দেয়। অর্থাৎ আমি যে কথাটি বলছিলাম, প্রোটেকশন ব্যবস্থা তৈরি করা, যেন গবাদি পশু আর রোগে আক্রান্ত না হয়। খেয়াল করে দেখো, সাধারণত আমাদের এই বাংলাদেশের বেশিরভাগ গবাদি পশুই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। এর মধ্যে ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রান্ত রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি, এবং অনেক সময় এরা মহামারী পর্যায় পর্যন্ত চলে আসতে পারে। এবং খেয়াল করে দেখো, এই রোগগুলোর কিন্তু প্রতিকার ব্যবস্থা খুব একটা নেই বললেই চলে। যেমন বাদলা, তরকা, এই রোগগুলোর প্রেক্ষাপটে আমরা জেনে এসেছি যে এই রোগগুলোর প্রেক্ষাপটে প্রতিকার ব্যবস্থা খুব একটা নেই বললেই চলে। এতে করে খামারিরা ক্ষতিগ্রস্ত হয়। আমরা যদি প্রতিরোধ ব্যবস্থাটা উন্নত করতে পারি, বা আমরা যদি যথাযথ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে গবাদি পশুকে রোগমুক্ত রাখতে পারি, তাহলে কিন্তু আমরা একটি ভালো ফলাফল পেতে পারি। এতে খামার মালিক লাভবান হতে পারেন এবং পাশাপাশি তিনি আরো বেশি পরিমাণ পশু লালন পালনের দিকে মনোযোগ দিতে পারেন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারেন, বাজারে চাহিদা তৈরি করতে পারেন এবং মানুষের আমিষ ও পুষ্টির ঘাটতি চাহিদা পূরণ করতে পারেন। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা একটু জানার চেষ্টা করলাম যে রোগের প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম, এই বিষয়টি। শিক্ষার্থীরা আমরা এবার একটু বোর্ড প্রশ্নের প্রেক্ষাপটে একটু আলোচনা করব। খেয়াল করে দেখো যে ঢাকা বোর্ড 2019, রাজশাহী বোর্ড 2018 এবং রাজশাহী বোর্ড 2017-তে এই প্রশ্নটি এসেছিল। আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে চিত্রে আমরা যে রোগটি দেখতে পাচ্ছি, আমরা একটু আগে এ সম্পর্কে জেনে এসেছি। এটি হচ্ছে গবাদি পশুর খুরা রোগ। অর্থাৎ চিত্রের পশুটি কোন রোগে আক্রান্ত ব্যাখ্যা করো। চিত্রের পশুটি খুরা রোগে আক্রান্ত। আমরা খুরা রোগের লক্ষণ বা ইত্যাদি বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। আক্রান্ত পশুটিকে সুস্থ করতে তোমার পদক্ষেপ বিশ্লেষণ করো। অর্থাৎ ঘয়ের ক্ষেত্রে আমাদের উত্তর হবে এই খুরা রোগের প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে আমরা এখানে আলোচনা করতে হবে। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে আমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এটি রাজশাহী বোর্ড 2019, ঢাকা বোর্ড 2017 এবং রাজশাহী বোর্ড 2017-তে এসেছে। দুটি চিত্রে দুটি পশু দেখা যাচ্ছে। বলা হচ্ছে চিত্রের পশু দুটির তুলনা করো। অর্থাৎ হলস্টাইন ফ্রিজিয়ান এবং লাল সিন্ধি, এই দুটি গাভীর তুলনা করার কথা বলা হয়েছে। আমরা ইতিমধ্যেই আজকের আলোচনায় এই দুটি পশু সম্পর্কে জেনে এসেছি, এবং আমরা ওই আলোচনা থেকে যদি একটু খেয়াল করি, তাহলে আমরা এই দুটি পশুর সম্পর্কে আমরা খুব সহজেই তুলনা তৈরি করতে পারবো। শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, ঘর ক্ষেত্রে বলা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে উদ্দীপকের কোন জাতের পশু পালন করা লাভজনক। আমরা পশুপালনের প্রয়োজনীয়তা অংশটুকু জেনে এসেছি। এই অংশটুকু তোমাদের উপরেই যদি আমি ছেড়ে দিই, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কোন জাতের পশু পালন করা লাভজনক, অবশ্যই হলস্টাইন ফ্রিজিয়ান। আমরা এখন এই কথাটিকে আমরা যে পয়েন্টস গুলো জেনে এসেছি, সেই পয়েন্টসের
আওতাভুক্ত বা সেই পয়েন্টস অনুসারে আমরা আলোচনা করতে পারবো। আমাদের আজকের সবশেষ যে প্রশ্নটি খেয়াল করে দেখো, এটি 2018-তে এসেছিল ঢাকা বোর্ডে। চিত্র 1 প্রাণীটির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। আমরা একটু আগে জেনে এসেছি যে এটি হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই ব্ল্যাক বেঙ্গল ছাগল সম্পর্কে আমরা এখানে আলোচনা করব। ঘ ক্ষেত্রে বলা হয়েছে চিত্র 1 ও চিত্র 2 এর মধ্যে উদ্দীপকের কোন জাতের প্রাণী পালন করা লাভজনক, তোমার মতামত দাও। অবশ্যই আমরা যমুনা পাড়ি সম্পর্কে জেনেছি, ব্ল্যাক বেঙ্গল সম্পর্কেও জেনেছি। অবশ্যই ব্ল্যাক বেঙ্গল পালন করা লাভজনক। কেন লাভজনক সেই বিষয়টিও কিন্তু আমরা দেখে এসেছি, অর্থাৎ ছাগলকে গরিবের গাভী বলা হয় কেন, বা ব্ল্যাক বেঙ্গলের গুরুত্বগুলো কি কি রয়েছে। শিক্ষার্থীরা, আমরা আলোচনার একবারই শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদের সকলকেই আজকের আলোচনা থেকে নিরন্তর শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভিডিওটি ভালোভাবে দেখতে পেয়েছো এবং বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কোনো অংশ নিয়ে বা কোনো অংশ বুঝতে না পারার মতো থাকে, বা এমন যদি কোনো অংশ থাকে যেটি তোমরা বুঝতে পারছো না, তোমাদের একটু বোধগম্য হতে সমস্যা হচ্ছে, তোমরা সেই অংশটি নিয়ে তোমাদের বিষয় শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে বিষয় শিক্ষক তোমাদের খুব সহজেই ওই অংশটুকু বুঝিয়ে দিবেন। সে পর্যন্ত তোমাদের সকলকেই নিরন্তর শুভেচ্ছা।